আবারও আমরা চলে যাব কবিতায়। কবিতায় স্বরচিত কবিতা শুনে নেব মীনা রায় বন্দ্যোপাধ্যায়ের থেকে। তার আগে একটি ছোট্ট তথ্য। আমরা তো অনেক তথ্য পেলাম, বেনারসের দোল উৎসব সম্পর্কে আমরা তথ্য পেলাম। এবার যদি যাওয়া যায় শান্তিনিকেতনে, শান্তিনিকেতনে কিন্তু বিবর্তনের সাথে সাথে এখন অনেক কিছু বিবর্তন ঘটেছে। আগে যেমন অতীত বলবো না, কিছু বছর আগেও জোর করে রং দেওয়ার ব্যাপার ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সেই ব্যাপারটিকে বন্ধ করেছিলেন। জোর করে আবির দেওয়া বা রং মাখানো হয়তো অনেকের পছন্দ নয় এই বিষয়টি, তবে আবির মানেই তো আমরা রঙে রঙে রেঙে ওঠার উৎসব, বসন্ত উৎসব। চলুন আবার কবিতায় যাওয়া যাক। স্বরচিত কবিতা পাঠে মীনা রায় বন্দ্যোপাধ্যায়। নমস্কার। দোলের উৎসব মানেই হচ্ছে একটা মিলনের উৎসব, আর এখানে আমরা মিলিত হয়েছি সব রকমেরই বন্ধুরা, কেউ সঙ্গীতে কেউ কবিতায়। আমি একটু নিজের লেখাই বলছি। ফিরে এলো দোল, ফিরে এলো দোল, ঢোলে প্রীতি বল, দুঃখ রোল যাক দূরে, এসো রাঙা হব, প্রেমে কথা কব, গান গাবো মধু সুরে। ব্যথা ভুলি আজ, সাজি ফুলো সাজ, লাজ মতো রাঙা মুখ, পেয়ে প্রিয় সাথে থাকি দিনে রাতে, মনে ভরা থাক সুখ। কালো মুছে গেলে আলো দেবে ঢেলে, রবি ঠিক উষা ভোরে, ওঠো জাগো সবে, হোলি এলো ভবে, খুশি রং ডাকে দোরে। দোল মানে খুশি, সখা সখী তুষি, রাঙা করি সাত রঙে, ছোলা মঠ দিয়ে পুজি সব হিয়ে, নাচি গাই কত ঢঙে। গান, কবিতা, গল্প এবং কথায় যে রং মিশে আছে, সেই রং একটু একটু করে তুলে নিয়ে আমরা আমাদের আজকের এই অনুষ্ঠান সাজাচ্ছি। আমাদের অনুষ্ঠান প্রায় জমেই উঠেছে। এরপর আস্তে আস্তে আমরা অনুষ্ঠানের আরো ভিতরে প্রবেশ করব। তাই এখন আমি আমার সহ সঞ্চালিকার সঙ্গে আরো এক সঞ্চালিকাকে আহ্বান জানাই, অলকা আন্টি, অলকা মুখোপাধ্যায়কে। এসো বসন্ত, এসো আজ তুমি আমারও দুয়ারে এসো। বেতারবাণীর দুয়ার ভেদ করে আড্ডাস্থলে এসে গেছে বসন্ত। রঙে রঙে মিশে গেছি আমরা, আমাদের মনের রং, জামা কাপড়ের রং একেবারে উঠছে। আজকে এই সুন্দর বাসন্তিক মেলায় আমরা বেতারবাণীর পক্ষ থেকে আয়োজন করেছি দোলের সেকাল ও একাল। সেকালের কথা বললে একটাই কথা মনে পড়ে, তখন কিন্তু মহিলারা এরকম রাস্তায় বেরিয়ে রং খেলতো না, কিন্তু তাদের খেলা বারণ ছিল না। তারা অন্দরমহলে নিজেদের মধ্যেই সেই রং খেলাকে সীমাবদ্ধ রেখেছিল। কিন্তু এখন যখন দেখি রাস্তায় পুরুষের থেকে মহিলারাই বেশি দোল খেলছে এবং আনন্দে উচ্ছ্বসিত। তারা ঘর সামলে, তাদের নিজেদের সংসার সামলে বেরিয়ে আসতে পেরেছে। এই বেরিয়ে আসাটা কিন্তু একটা অন্য বার্তা দেয় সমাজকে, যে আজকে সমাজে এগিয়ে চলেছে মহিলা পুরুষদের হাত ধরে সমান তালে। আমাদের আড্ডা জমে উঠেছে। আমাদের পরবর্তী শিল্পী পূর্ণিমা মুখোপাধ্যায়, সঙ্গীত শিল্পী পূর্ণিমা মুখোপাধ্যায়।
রঙের গাগুরিতে রঙিলা ঘাগুরিতে রঙের গাগুরিতে রঙিলা ঘাগুরিতে হরির মাতন লাগায় নাগর নাগরিকা হরির মাতন লাগায় নাগর নাগরিকা জেগেছে রঙের নেশা মাধবী মধু মেশা আ আ জেগেছে রঙের নেশা মাধবী মধু মেশা মনে মনে দলে রাঙা ফুল মালিকা রাঙা ফুল মালিকা কুঙ্কুমাবীর ভাগে আজি কুঙ্কুমাবীর ভাগে রয়ে থালিকা খেলেছে রসিয়া হরে ব্রজ বালিকা কুঙ্কুমাবীর ভাগে আজি কুঙ্কুমাবীর ভাগে আজি কুঙ্কুমাবীর ভাগে। অপূর্ব। আলোক রসে মাতাল রাতে বাজি লোকার বেনু দোলের হাওয়া সহসা মাতে ছড়াই ফুলরেণু। রবীন্দ্রনাথের কথায় কত সুন্দর প্রকৃতির বর্ণনা, কত সুন্দর বসন্তের বর্ণনা রয়েছে। আমরা চলে যাব কবিতায়। কবিতায় হারাধন রক্ষিত। ডালিমের লাল উতলা লালিমার আলিঙ্গনে ভুলালি মন ভুলালি ওরে ও শ্যাম দুলালি তমালে ঢাললি লালি নীলি মায়ে লাল দেওয়ালা পৌষের রিক্ত শাখায় বধূ যেই বংশী বাজায় নীলাবন লাল হয়ে যায় ফুলে হয় ফুলের আকাশ এলে শ্যাম বংশীধারী গোপনে গোপ ঝিয়ারি ফুল সব শ্যাম পিয়ারি ভুলে যায় ছাড় গেহবাস মোরা সব বকছি মিছে হলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে ফুলেকার চেলির লালি তখনই বলেছি ভাই আমাদের এ মান বৃথাই এলে শ্যাম আসবেনি রাই শ্রীমতী শ্যাম দুলালি। নমস্কার। রাধা আর কৃষ্ণ ছাড়া দোল ভাবাই যায় না। অর্থাৎ রাধা কৃষ্ণের এই প্রেম লীলা সারা জগৎবাসীকে মত্ত করেছিল। আর বেশ কিছুদিন আগে, এই আড্ডার ছলে এই কথাটা বলছি, বেশ কিছুদিন আগে সুপ্রিম কোর্টে এই পরকীয়া ব্যাপারটা এস্টাবলিশ করা হয়েছিল। তখন হারাদা বলেছিলেন যে এটা কোর্ট দ্বারা নির্ধারিত হয়ে গেল, রাধা কৃষ্ণের প্রেমটা এতদিন এটা ছিল না। হ্যাঁ, এস্টাবলিশড হলো। তা যে সেটা যাই হোক না কেন, প্রেম তো আমাদের যে কোনো কারুর সঙ্গেই হতে পারে, কারুর গানের সঙ্গে, কবিতার সঙ্গে, এমনকি একটা কলমের সঙ্গেও আমাদের প্রেম হতে পারে, কেননা অনেকে সেই কলমটা খারাপ হয়ে গেলেও ছাড়ে না। তা এই রঙে রঙে আমরা এগিয়ে চলবো আমাদের রঙিন বার্তা নিয়ে। আমাদের পরবর্তী শিল্পী ইন্দ্রাণী গোস্বামী। রং লাগালে বনে বনে কে রং লাগালে বনে বনে ঢেউ জাগালে সমীরণে কে রং লাগালে বনে বনে আজ ভুবনের দুয়ার খোলা
বাঁশি বাঁশি আনরে তোর আনরে বাঁশি উঠলো শুরু ছাসি ফাগুন বাতাসে আজ দে ছড়িয়ে ছড়িয়ে শেষ বেলাকার কান্না হাসি আন বাঁশি সন্ধ্যাকাশের বুক ফাটা সুর বিদায় রাতে করবে মধুর সন্ধ্যাকাশের বুক ফাটা সুর বিদায় রাতে করবে মধুর মাতলো আজ অস্ত সাগর সুরের প্লাবনে প্লাবনে কে রং লাগালে বনে বনে কে রং লাগালে বনে বনে ঢেউ জাগালে সমীরণে কে রং লাগালে বনে বনে। গল্প করতে আমরা সবাই ভালোবাসি, ঠিক ততখানি ভালোবাসি গল্প শুনতে। এখন গল্প শোনাতে আসছেন শ্রীমতী বন্দিশিখা ঘটক। নমস্কার, বেতারবাণীর সবাইকে আমার রঙিন শুভেচ্ছা রইল। আজকের আমার অনেক গল্পই পড়বার ইচ্ছে হচ্ছিল এই বসন্ত বাতাসে রঙিন দিনের, কিন্তু আজকে আমার একটা বিশেষ গল্প পড়তে ইচ্ছে করছে। এটা একটা অন্যরকম হোলি খেলা। গল্পের নাম হোলি খেলা। রং খেলায় চিরকালের ভীতি অলকার। ছোটবেলায় পাড়ার উঠতি বয়সের ছেলেরা কেমন হাড়ে করে দুহাতে কালো রং মেখে নিয়ে ছুটত, আর হাতের কাছে যাকে পেত তাকেই রং মাখিয়ে ভূত করে দিত। দোতলার ঘরে নিরাপদ দূরত্বে থেকেও অলকার ভয় যেত না, যদি ওরা কোনোভাবে দোতলায় চলে আসে। সেই ভয়ের স্মৃতি থেকে তার ভাবি বরকে নিরত করার চেষ্টা। না না, আমি রং খেলি না, তুমি আমায় রং মাখাবে বলে সকালে একদম আসবে না, এই বলে দিলাম। কিন্তু শিশির কোনো নিষেধ মানার বান্দা নয়, সে তাকে রং মাখাবেই মাখাবে। বলল, ঠিক আছে, সকালে না হোক বিকেলে, আমি যাচ্ছি। কিন্তু আজ দোল পূর্ণিমা, বেলা 2টো। অলকা ঠান্ডা ঘরে নীল চাদর বিছানো শয্যায় শুয়ে আছে। লাল রঙের একটা স্রোত উঁচু নিচু খাদ বেয়ে তাকে স্নান করিয়ে দিচ্ছে শরীরের কোষে কোষে। আজ সকালে কলঘরে পড়ে গিয়ে মাথা ফেটে সে এখন হাসপাতালে, অতিরিক্ত রক্তক্ষরণে সংজ্ঞাহারা। তারও নেগেটিভ রক্তের গ্রুপের সঙ্গে শিশিরের গ্রুপ মিলে গেছে। শিশির কথা রেখেছে, নিজের রক্তে রাঙিয়ে প্রাণ সঞ্চার করছে তার প্রাণপ্রিয়ার। নমস্কার। গল্পের মানে শুরুতে কিছুটা আমার সঙ্গে মিল আছে। আমি রঙে খুব ভয় পেতাম, কিন্তু পরবর্তীগুলো তো গল্প তার চলনটা তো যেদিকে চলবে সেই রকম। তবে ভীষণ মানে ভালো লাগলো যে এই গল্পটার খুব সুন্দর একটা মেসেজ আছে। প্রত্যেকটা গল্প যখন মানুষের মনের মধ্যে একটা মেসেজ দেয় বা বার্তা দেয়, সেই গল্প কিন্তু মুক্ত হয়ে ওঠে সকলের সামনে। ধন্যবাদ বন্দিশিখাদিকে। এরপরে আমরা চলে যাব আবার গানে। গান পরিবেশন করবে অমিতা ধরচন্দ্র। কিছুদিন মনে মনে কিছুদিন মনে মনে ঘরে কোণে, কিছুদিন মনে মনে ঘরে কোণে শ্যামের পীড়িত রাগ গোপনে, কিছুদিন মনে মনে কিছুদিন মনে
কিছুদিন মনে মনে ইশারায় কইবি কথা গোঠে মাঠে, ইশারায় কইবি কথা গোঠে মাঠে। দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শুনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরে কোণে, কিছুদিন মনে মনে ঘরে কোণে, শ্যামের পীড়িত রাগো কোণে। কিছুদিন মনে মনে ইশারায় কইবি কথা গোঠে মাঠে, ইশারায় কইবি কথা গোঠে মাঠে। দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শোনে। কিছুদিন মনে মনে শ্যামকে যখন পড়বে মনে, চাইবি কালো মেঘের পানে। ওরে শ্যামকে যখন পড়বে মনে, চাইবি কালো মেঘের পানে। শ্যামকে যখন পড়বে মনে, চাইবি কালো মেঘের পানে। আর রান্নার সালে কাঁদবি বসে, ভিজে কাঠ দিয়ে উনুনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, শ্যামের পীড়িত রাগো কোণে। কিছুদিন মনে মনে শ্যাম সায়রী নাইতে যাবি, তোর গায়ের বসন ভিজবে জানে। তুই শ্যাম সায়রে নাইতে যাবি, তোর গায়ের বসন ভিজবে জানে। শ্যাম সায়রে নাইতে যাবি, তোর গায়ের বসন ভিজবে জানে। সায়রে সায়রে সাঁতার দিয়ে আসবি ফিরে, গায়ের বসন ভিজবে জানে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, শ্যামের পীড়িত রাগো কোণে। কিছুদিন মনে মনে ইশারায় কইবি কথা গোঠে মাঠে। দেখিস যেন কেউ না জানে, কেউ না বোঝে, কেউ না শোনে। কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে, কিছুদিন মনে মনে। বেতার বাণীর কোণে কোণে সকলের মনে মনে রং লেগেছে। কবিতা এমন যা আমাদের মনের কথা বলে, আমাদের উৎসবের কথা বলে, আমাদের আনন্দের কথা বলে। আর সেই আনন্দে মেতে ওঠা আমরা কবিতায়, আড্ডায়, গানে, গল্পে জমিয়ে তুলি সেই ক্ষণটুকুকে। এখন কবিতা পরিবেশন করছেন পম্পা চক্রবর্তী। শুভ দোল পূর্ণিমা। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, বড়দের প্রণাম জানাই। আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য বেতার বাণীর কাছে আমি কৃতজ্ঞ। আমি আমার লেখা 2-3টে কবিতার টুকরো টুকরো অংশ নিয়ে একটা কোলাজ করেছি, নাম দিয়েছি তুমি আমার প্রথম ভালোবাসা। বসন্তটা নয় তো শুধু ফোটা ফুলের মেলা, বসন্তে আছে কাঁটা, আছে বন বিচুটির জ্বালা। কত কত ফুল অনাদরে যায় মরে, বসন্তে ফুল ঝরেও
ফুল ঝরে। বসন্ত এলে বুঝি অশোক পলাশ কোকিলের ডাক কেড়ে নিয়ে গেছে যাকে, আমি তাকে আজও খুঁজি। চাঁদটা আজও ওঠে টুপটাপ করে সারা রাত ধরে, বেল জুঁই আজও ফোটে। আমার যে ফুল ঝরে গেছে তার দেখাই পাই না মোটে। এই বসন্তে পলাশ দিল না কেউ। বসন্ত মানে শুধুই পলাশ, আমরা কি কেউ নই? বলে উঠল নীল ঝোপ থেকে অভিমানী বুনো ফুল। এই ফাল্গুনে ফোঁড় ফোঁড় হৃদয় জুড়ে অবৈধ প্রেম গোপনে নাড়াচাড়া। পলাশ দেবার এই তো সময়, পলাশ নেবার বয়স তো এই। দাও না পলাশ, একটা পলাশ, একটু আবির একটু আড়াল। চাঁদের খেতে রাহুর ছাপ, ছায়া গিলে খায় জ্যোৎস্নার মতো ধান। আলপথ বায় রাতের সরীসৃপ, হঠাৎ হাতে পলাশ তো নয়, একগোছা বুনো ফুল। ফুটতে যখন এতই দেরি, ঝরতে কেন তারা? পলাশী ফাগুন, এই বসন্ত নিয়েছি আমি ভাড়া। ময়ূর পায়ে নুপুর পরে এসো, কোকিল তুমি গান গাইতে বসো। জোনাকিরা সব ঝাড়বাতি হয়ে জ্বলবে, যতক্ষণ না আমি থামতে বলি এই মেহফিল চলবে। গ্রীষ্মে মন উদাস করা দুপুর কাটাই তোমার গানে। বর্ষায় বৃষ্টির ফোঁটা গা ছুঁয়ে গেলে তোমায় পাওয়া। শরতে উমা শ্যামা নয়, মন ডুবে থাকে তোমার ধ্যানে। হেমন্তে ধান কাটা শেষ, ফাঁকা মাঠ যেন আমার এ মন। শীতে ভরা রোদ্দুর গায়ে মাখি যেন তোমার আদর। বসন্তে কচি পাতায় তোমার আশার পাই আশ্বাস। তুমি আমার অনেক আশার ভোর, সন্ধ্যা আকাশে প্রথম ওঠা তারা। তুমি আমার যন্ত্রণার অবসান, তুমি ভোরের প্রথম ডাকা পাখি। আমার প্রথম বসন্ত তুমি, তুমি আমার অপেক্ষার শেষ আর উৎকণ্ঠার মরণ। তুমি আমার গা ঘেঁষে বসা হঠাৎ সুখ, নিষ্পাপ কোনো বালকের হাসি তুমি। তুমি আমার সেই প্রিয় গানখানা, আমার বাগানে হাসনুহানার গন্ধ। তুমি আমার প্রথম ভালোবাসা। নমস্কার। আবার গানে গানে সুরে সুরে হারিয়ে যাই আমরা। সঙ্গীত পরিবেশন করছেন স্বনামধন্য সঙ্গীত বিশারদ শ্রীমতী কুমকুম ভট্টাচার্য। আজ সবার রঙে রং মেশাতে হবে, এই মন্ত্রে সকাল থেকেই চলছে আবিরের খেলা, রং মাখানোর পরব। এরকমই রাধার মনের কথা, যেটা বলতে পারা যায় আমাদের সকল নারী দেবী মনের কথা। সেই প্রতিনিধি, রাধার প্রতিনিধি হয়ে আমি একটি আবিরের গান গাইছি। কেন
শুভেচ্ছা জানিয়ে আমি একটি রবীন্দ্রসঙ্গীত করছি। আকাশ আমায় ভরলো আলো, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির হানবো হাওয়ায়, নাচের আবির হাওয়ায় হানি। আকাশ আমায় ভরলো আলো, আকাশ আমি ভরবো গানে, সুরের আবির